ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে ইরান, চীন ও রাশিয়ার যৌথ নৌমহড়া শুরু করেছে। শুক্রবার এ অঞ্চলে তৃতীয়বারের মতো যৌথ নৌ মহড়ায় অংশ নেয় দেশগুলো। শুক্রবার সিএনএনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। মহড়ার মুখপাত্র জানান, ভারত মহাসাগরে 2022 মেরিন সিকিউরিটি বেল্ট নামের এ যৌথ নৌমহড়ায় ইরানের সশস্ত্র বাহিনী ও রেভলিউশনারি গার্ডের সদস্যরা অংশ নিয়েছেন। 17,000 কিলোমিটার এলাকা জুড়ে চলবে মহড়াটি। এই মহড়ায় বিভিন্ন কৌশলগত অনুশীলন অন্তর্ভুক্ত থাকবে, বিশেষ করে জ্বলন্ত জাহাজ উদ্ধার প্রক্রিয়া, ছিনতাই করা জাহাজ মুক্ত করা ও রাতের লক্ষ্য বস্তুতে গুলি চালানো। শুক্রবার সকালের দিকে এ মহড়া শুরু করে দেশ তিনটি। জানা গেছে, ভারত মহাসাগর ও ওমান সাগরে 2019 সালে যৌথ নৌ মহড়া শুরু করে দেশ তিনটি। এদিকে ইউক্রেন ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। চীনের সঙ্গে চলছে বাণিজ্য যুদ্ধ। তাছাড়া পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক তলানিতে ঠেকেছে। এমন পরিস্থিতির মধ্যে ভারত মহাসাগরের মহড়ায় অংশ নিল দেশগুলো। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে হামলা চালাবেন বলে ধারণা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার বাইডেন এ আশঙ্কার কথা প্রকাশ করেন। তবে এ ধরনের কিছু ঘটলে রাশিয়াকে চড়া মূল্য দিতে হবে বলেও জানান তিনি।